হে নিরাভরণ উদার খোলা আকাশ, তোকেই শুধাই। চারিপাশ আজ নিথর, নীরব, নিস্তব্ধ। পিন পতন নীরবতায় বারবার খুন হতে চায় আমার সহায় সম্বলহীন সর্বস্ব। সেই ঘোর লাগা কিছু মুহূর্তের কথা অভিযোগের চিৎকারে জানান দেব আমি। খোলা আকাশের বুকে প্রগল্ভ মমতায়। তুই জানিস আকাশ, সে বহুদিন আগের স্মৃতি। আমার মায়াময় আহ্লাদের শৈশবে একদিন আচমকা আগুন লেগেছিল। সে কি হুঙ্কার সেই সর্বহুকের! সেই তাতানো ছোঁয়ায় আজও আমি ক্ষণে ক্ষণে কেঁপে উঠি নির্ঘুম মধ্যরাতে। আমি অবাক হয়েছিলাম। আগুনের সেই লেলিহান শিখা নিভে যাওয়ার আরো আগে আগমন হয় আমার আশা জাগানিয়া কৈশোরের, আমার দুরন্ত মধুর ঝামেলার রাত্রি দিনের গল্প কথার, আমার উথাল পাথাল জ্যোৎস্না স্নানের কলতলায় আদিম সুখের মোহময় স্বর্গরাজ্য, আর অন্দরমহলের দীপ্ত পুরুষের বিস্ময় মাখা চোখ। অতঃপর হঠাৎ একদিন বিয়ের করে দেখা লাল বিকেলে পশ্চিম আকাশের লালিমা ফিকে হওয়ার আরো আগে সর্বময় কালো করে সে কি উথাল পাথাল ঝড়ের ধ্বংসলীলা, সে কি বজ্র শোখাতের উল্লাসের মায়াহীন উচ্ছৃঙ্খল নৃত্য। আমি তোকে কেমন করে বোঝাই? হায়, আমার আশা জাগানিয়া কৈশোর, কোথায় অদৃশ্য হলি তুই? খুঁজে পাই না তোরে কোনো আড়ারে আবডালে। অবশেষে তোর সন্ধান পেয়ে আমি আবারও নিশ্চল নিশ্চুপ হয়ে যাই। লণ্ডভণ্ড হয়ে যাওয়া শিমুলের চূড়ায় প্রকাণ্ড কাণ্ডের সাথে তোর গভীর সক্ষতাময় এক ছিন্ন ভিন্ন ছবি। ঝড়ের আচমকা তাণ্ডবে সেদিন দিগ্বিদিক জ্ঞান শূন্য তুই, যেন বহুদিন অপেক্ষার পর তোর আর শিমুল কাণ্ডের মিলনের তৃপ্ত সহবাস। আবারও অবাক হলাম আমি। ঝড় আর আগুনে ভিজে পুড়ে খাঁটি হয় আমার তেজতৃপ্ত যৌবন। যবনিকা হয় মধ্য দৃশ্যের, সূচিত হয় আরো এক নতুন অধ্যায়। নতুন আশায় বুক বাঁধে জীবনের তৃতীয় দৃশ্য। কিন্তু আমি আবার স্পষ্ট শুনতে পাই সেই অহংকারী হুঙ্কার। হঠাৎ কানের কাছে ডানার ঝাপটা আসে বেফাস বাতাসের মতো। অনুমান সত্য হয়ে আগমন হয় এক অস্পৃশ্য জারস শকুনের। থাবা মশায় আমার তেজদীপ্ত যৌবনের ঠিক ঘাড় বরাবর। সত্যি ক্লান্ত আমি আজ ওদের সেই মুহুর্মুহু আক্রমণে। ধীরে ধীরে শুরুতেই শেষ হওয়ার দিকে ধাবিত হয় আমার সেন্সরবিহীন অমঞ্চস্থ নাটক। আমি শেষবারের মতো অবাক হলাম। তবে কি যৌবনেই পঙ্গু হলো আমার বার্ধক্যের সকল নিয়তি? সেদিন পুরে ছাই হয়েছিল আমার সেই ছোট্টবেলার আলতারাঙা শৈশব, আমার মায়াময় আহ্লাদের শৈশব। সেদিন ঝড়ের তোরে লণ্ডভণ্ড হয়েছিল আমার আশা জাগানিয়া কৈশোর, আমার দুরন্ত বালখিল্য কৈশোর। আজ আবার শকুনের অভিশপ্ত থাবায় বিষে বিষে নীল হলো আমার অহংকারী যৌবন, আমার তৌর্যতিক পেশিবহুল যৌবন। সবকিছু ধীরে ধীরে ফিকে হয় সময়ের প্রগাঢ় আহ্বানে। হঠাৎ শুনতে পাই মাঝরাতে সারা শহরময় ডাহুকের করুণ সুর। কেঁপে উঠে বড় বড় দালান, সুউচ্চ মিনার। আশ্চর্য, শহরের বুকে ডাহুকের কান্না, এও কি তবে সম্ভব? টের পাই আমার পা মাথা ছুঁই ছুঁই করে গড়ে উঠছে অদৃশ্যহীন শীতল প্রাচীর। যেমন করে অবহেলায় ছন্দহীন পেরেক ঠুকে তৈরি হয় অতি অযত্নের বেওয়ারিশ লাশ বহনকারী নামহীন কোন কফিন। আজ শীতের সোনাঝরা দিনগুলোতেও আমার চেনা শহরের গলিপথকে বড় অচেনা মনে হয়। এ যেন বহুদিন আকাঙ্ক্ষিত বৃষ্টি না হওয়া কোন অভিশপ্ত শহরের গলিপথ। এ যেন আমার কাছে এক অচেনা নগরী, যে নগরীতে বৃষ্টির জন্য আকুতি করে মেঘ দিয়ে পানিতে বলার মতো একজন মানুষকে খুঁজে পাওয়া যাবে না।
দেখ আকাশ, আজ সময়ের গতি প্রায় ছুঁই ছুঁই করে আলোর গতিতে। মনে হয় গত পরশু জন্ম নিয়ে আমি যেন আজন্ম ভ্রমণের প্রস্তুতিতে ব্যাকুল আমার অচঞ্চল দেহ। আলতোভাবে ঘুমোতে চায় আমার নিথর প্রায় দেহখানি, অন্ধকার 3.5 হাত মাটির আকারে। শোন আকাশ, এখন সম্মুখের ঠিক অগ্রভাগে যে দৃশ্য মঞ্চস্থ হবে তা আমার সত্যি অনুমেয়, নাকি ভবিষ্যতের উপর অবিচল আস্থায় আজ কাল হলো আমার ভবিষ্যৎ আর অনুমানের পথ আজ এক পথের পথচারী। এই ভয়ঙ্কর বার্তাটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে আমার অচেনা শহরময়, আমার যৌবন নামের বিষ বৃক্ষের প্রতিটি ভাজে ভাজে। ও বন্ধু আমার, শোনো তুমি, পূর্ণত্বের তৃষ্ণায় ধৈর্যহারা খেলনা পাগল অবুঝ শিশুটি যেন বারবার সমস্বরে চিৎকার করে বলে ওঠে, হে শেষ না হতেই শেষ হয়ে যাওয়া যুবক, বার্ধক্যের মমতা ভরা ডাক শোনার সৌভাগ্য তোমার নেই। তুমি তৈরি হও ঝটপট, সময় খুব কম। সাজিয়ে নাও তোমায় শেষবারের মতো, গুটিয়ে ফেলো কর্মচঞ্চল হাত পা, উড়িয়ে দাও বিভীষিকাময় মন, উধাও করো অযাচিত অনেক স্বপ্ন, বিচ্ছিন্ন করো সব অপূরণীয় আশা, অবিশ্বাস আনো নির্ভরশীল ভরসায়, লুকিয়ে ফেলো টকটকে লালচে চোখের বাঁধ ভাঙা জল, সরিয়ে নাও মমতার মায়াময় বেড়াজাল। তুমি জগৎ বিখ্যাত অঘোষিত জ্যোতিষী আজ, চুল চেরা অনুমানে, বিশ্বাসের অনাত্মীয়র বাঁধনে তুমি এক নিবিড় আত্মার আত্মীয়। এভাবেই ধীরে ধীরে সবকিছু মিলে যায়, যেমন মিলেছে আজ আমার না ছোঁয়া অদূর ভবিষ্যৎ আর কিছু অকল্পনীয় কাল্পনিক অনুমেয় অনুমান। আজ এক বাধ্য পোষা কুকুরের মতো সব কিছু মেনে নিলাম আমি। মেনে নিলাম ঠিক, কিন্তু মনেও কি নিলাম? বন্ধু আমার, তুমিই বলো, মনে নেওয়া আর মেনে নেওয়া কি এক হয় কখনো? এতটা অবহেলাময় ধ্বংসলীলা ইচ্ছে হলেই কি মেনে নেওয়া যায়? প্রশ্ন রেখে গেলাম আজ তথাকথিত কুলীন সমাজের অভিনয়ের মুখোশ পরা ভদ্রপাড়ার ভদ্রবেশী মানুষের কাছে। সাহস থাকে তো এই আগুন লাগা চোখ বরাবর তাকিয়ে থাকো এক মুহূর্তের জন্য। তুমি পুড়ে ছাই হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। হে নিরাভরণ উদার খোলা আকাশ, তোকেই শুধাই।